এখানেই মেয়েটি ম্যাগিকে দুভাগ করে একটি ভাগ কৌটোর মধ্যে করে রেখে দেয় আর বাকি ভাগটি অনেক বেশি পরিমাণে পানি দিয়ে তার মধ্যে দিয়ে মশলা দিয়ে রান্না করে। কারণ তার কঞ্জুস স্বামী তাকে বলে, আরে শোনো, 10 টাকার ম্যাগি একবারে রান্না করবে না, কমসে কম দুবার রান্না করবে আর অনেক বেশি পরিমাণে পানি দেবে যাতে সেটা খাবার পরে পেট ভরে যায় আর বাড়তি কিছু যেন রান্না করতে না হয়। তারপরে ম্যাগি খাওয়ার সময় মেয়েটি চিৎকার করে আর বলে, এগুলো আমার একটুও খেতে ভালো লাগছে না, আমাকে টাকা দাও, আমি বাইরে থেকে খাবার অর্ডার করে খাবো। কঞ্জুস স্বামী তাকে বলে, আমি এখানে হিসাব করে 10 টাকার ম্যাগি খাবো আর তুমি কি না খাবার বাইরে থেকে কিনে খাবে? যদি খাবার কিনে খেতে হয় তাহলে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে কিনে খাও। এসব শুনে মেয়েটি অনেক রেগে যায় আর পরের দিন একটা বড় ড্রাম আর এক বস্তা সিমেন্ট নিয়ে আসে আর তার কঞ্জুস স্বামী আড়াল থেকে চুরি করে দেখছিল। মেয়েটি বলে, আজকে কঞ্জুসের কঞ্জুসগিরি বার করব, ড্রামের মধ্যে ভরে দিয়ে প্যাক করে দেব। ছবিটিকে ভালোবেসে লাইক সাবস্ক্রাইব করো।